আপনাদের জন্য ১ নম্বর প্রশ্ন, লবঙ্গতে কি কি ভিটামিন আছে? এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম, এছাড়াও ফসফরাস, পটাশিয়াম, আয়রন, কার্বোহাইড্রেটস, সোডিয়াম ও হাইড্রোক্লোরিক। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে রয়েছে ভিটামিন সি, ফাইবার, ম্যাঙ্গানিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন কে। পরের প্রশ্ন, খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা কী? হজমের যে কোনো সমস্যায় মাত্র 2টি লবঙ্গই যথেষ্ট। সকালে উঠে লবঙ্গ চিবিয়ে খেলে পেটে ব্যথা, পেট খারাপের মতো সাধারণ সমস্যাগুলি নিরাময় হয়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য ও বদহজমের মতো সমস্যার সমাধানেও দারুণ কাজে আসে লবঙ্গ। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং হজম শক্তি বাড়িয়ে শরীর রাখে সুস্থ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরি করার আগ্রহ যোগায়। এবং কমেন্ট করে জানান আপনার প্রিয় খাবারের নাম কি। পরের প্রশ্ন, দুধের সাথে লবঙ্গ খেলে কি হয়? উত্তর, লবঙ্গে রয়েছে ইউজেনল। এটি আসলে এক প্রকার অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য। মাথা ব্যথা ও যন্ত্রণা বা মাথা ধরে থাকার মতো সমস্যা দেখা দিলে লবঙ্গের উপাদানগুলি বেশ কাজে লাগে। 1 গ্লাস দুধের মধ্যে লবঙ্গের পাউডার গুলে খেতে পারেন। এছাড়াও লবঙ্গের তেলও সমান কার্যকারী। পরের প্রশ্ন, দাঁতের ব্যথা কমাতে লবঙ্গের উপকারিতা কী? উত্তর, দাঁতের ব্যথায় অত্যন্ত সহজ ও কার্যকারী উপাদান হল লবঙ্গ। দাঁত ও মাড়ির ব্যথায় তাই লবঙ্গ খেলে দ্রুত আরাম পাওয়া যায়। লবঙ্গ চিবিয়ে খেলে মুখের ভেতরটা অসাড় হয়ে যায়, তাতে দাঁত ও মাড়ির ব্যথা বেশ কয়েক ঘন্টা আরাম পেতে সাহায্য করে। এছাড়া দাঁতের স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে। প্রশ্ন, স্ত্রীর সাথে মিলনের আগে লবঙ্গ খাওয়ার উপকারিতা কী? উত্তর, লবঙ্গ পুরুষের বিভিন্ন যৌন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। মিলনের আগে একটি লবঙ্গ চিবিয়ে খেলে মুখে সুগন্ধ আসে, যার ফলে মিলন হতে পারে আরও সুন্দর ও উপভোগযোগ্য। লবঙ্গ টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে। মেয়েদের যৌন ক্ষমতা বাড়াতে টেস্টোস্টেরন হরমোন অনেক বড় ভূমিকা পালন করে। এছাড়াও এটি পুরুষকে মিলনে অনেক বেশি আগ্রহী করে তোলে। এটি নারী পুরুষের যৌনাঙ্গে রক্ত প্রবাহ এবং স্নায়ু উদ্দীপনা বাড়াতে সাহায্য করে, যার ফলে দীর্ঘ সময় মিলন উপভোগ করা যায়। শেষ প্রশ্ন, লবঙ্গ চা খাওয়ার উপকারিতা কী? উত্তর, এই চা হজম প্রক্রিয়া উন্নত করে। এই চায়ে ব্যবহৃত মশলাগুলি হজম শক্তি উন্নত করতেও সাহায্য করে। এতে মেদ দ্রুত ঝরে। 1 কাপ পানি গরম করতে দিন, এরপর পানি ফুটে উঠলে গ্যাস বন্ধ করে দিন। এতে কয়েকটা লবঙ্গ গুঁড়ো করে দিন, এর সঙ্গে আদা থেতো এবং দারুচিনি মিশান। 15 মিনিট ঢাকা দিয়ে রাখুন। এরপর চা ছেঁকে নিয়ে তাতে 1 চামচ মধু এবং 1 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ যোগায়। এবং কমেন্ট করে জানান আপনার প্রিয় খাবারের নাম কি।